কালকের দিনটা ছিল খুব শান্তির। কেন? ঘুম থেকে উঠেই দিদার বাড়িতে ছিলাম, তারপরে একদম গাছপাড়া কাঁঠাল ভেঙে খাওয়া হলো, তাও আবার খাজা কাঁঠাল। আর তারপরে যে আনন্দটা সেটা হলো বৃষ্টির। স্টেশনে বাড়ি ফেরার জন্য দাঁড়িয়েছি, তখন ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, আর সেই যে ঠান্ডা হাওয়ার যে আরাম, তার থেকেও খুব আনন্দ লেগেছে দেখে যে একটা ছোট্ট বাচ্চা, একদম ছোট বাচ্চা, সে মনের আনন্দে বৃষ্টিতে ভিজছিল আর খেলছিল আর প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করছিল। আমরা যখনই বড় হয়ে যাই আমরা এই ছোটো ছোটো জিনিসগুলোকে নোটিস করতে ভুলে যাই। ঠান্ডা লেগে যাওয়ার ভয়, ব্যাগ ভিজে যাওয়ার ভয়, এটসেট্রা, আরও অনেক কিছু থাকে। কিন্তু এই লিটল থিংসগুলো অনেক বেশি ম্যাটার করে। ভেবে দেখে বলো তো তোমরা সবাই।